কেমন আছো তোমরা সবাই? আবার চলে এসেছি নতুন একটা ইটিং শো নিয়ে। আমিও ভালো আছি। ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কি কি খাবারে নিয়ে এসেছি আজকে। আজকে নিয়ে এসেছি লুচি, ফুলকো ফুলকো লুচি আর আলু ভাজা। আলু ভাজা আমার একদম প্রিয় খাবার, ডিলিশিয়াস খাবার। সব থেকে প্রিয় খাবার লুচি আর আলু ভাজা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে? তাহলে খাওয়া শুরু করছি বন্ধুরা। অনেক রাত হয়ে গেছে। দারুণ। এই দেখো লুচি আর আলু ভাজা এই নিয়ে এলাম। নিয়ে
তাহলে বন্ধুরা, আমার খাওয়া শেষ। তাহলে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব করলে, তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আমি কি করে আমার চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যাব? তোমরা আমাকে ভালোবাসা দাও তবে তো আমি চালিয়ে নিয়ে যাবো চ্যানেলটা, তবে তো আমার আরও কিছু নতুন নতুন ভিডিও করতে ইচ্ছা করবে, তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসতে ইচ্ছা করবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।